এই যে এই জিনিসটা একদম ভেঙে গেছে। হেলমেটের যে পুরো একটা কাভার আছে, এই পুরোটা আসলে কাভারটা আসলে খোলা লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল ন্যাশনাল বাইকার। আর আজকের ভিডিওটা হচ্ছে আমার বাইকটা অনেকদিন পড়েছিল, তো পড়ে থাকার কারণে তো হেডলাইটের এক পাশ আসলে ফেটে গেছে, মানে একবারে আসলে ভেঙে গেছে। ওটা আসলে ঠিক করবো আজকে, আর চেষ্টা করবো ঠিক করার জন্য। আর দেখি কত সময় লাগে, দেখতে আসলে কোনো বাজে লাগতেছে। আর আমি আপনাদেরকে দেখাই জিনিসটা, এই যে এই জিনিসটা একদম ভেঙে গেছে। জানি না এটা কীভাবে ভাঙছে, হঠাৎ করে দেখতেছি এবার ভাঙা। মনে হচ্ছে কোনো আঘাতও লাগে নাই, বা কেন ভাঙলো সেটা ছিল কেউ বলতে পারছে না। এটা ঠিক করতে হবে। আপাতত পরিকল্পনা সুপারগুলো আটা দিয়ে ওটা ঠিক করবো। আর ঠিক করতে হলে আমাকে এই হেলমেটের যে পুরো একটা কাভার আছে, এই পুরোটা আসলে কাভারটা আসলে খোলা লাগবে, নাহলে এটা সুন্দরভাবে আসলে ঠিক করা যাবে না। তার আগে সব জিনিসগুলো খুলতে হবে। এই হচ্ছে অবস্থা। শুধুমাত্র এইখানে একটা নাট আছে, এই যে এই নাটটা আসলে খোলার জন্য আমাকে পুরো অংশটা আসলে খোলা লাগলো। সমস্যা আসলে খুবই কম। এই যে সামান্য একটু জিনিস ভাঙছে এই জায়গাটায়, আর এই জায়গাটা ঠিক করার জন্য পুরোটা খোলা লাগছে। এই জিনিসটা এখন সেটিং করে এটা
এই জিনিসটা আসলে এই যে ভেঙে গেছিল, ফাঁকা হয়ে গেছিল সুপারগুলো দিয়ে, আর এই পাশে নাকড়া দিয়ে সুপারগুলো আটা দিয়ে একদম লোহার মতো শক্ত হয়ে গেছে এটা। আর সেখানে সামান্য একটু দাগ হয়ে আছে, পরবর্তীতে হয়তো রঙগুলো ঠিক হয়ে যাবে, দাগ হয়ে আছে। আর আরেকটা হচ্ছে যে এই জিনিসটা আসলে ভেঙে গেছে পরে দেখতেছি, এই যে এখানে আসলে লাগানো ছিল জিনিসটা, এখানে হবে। জাস্ট একটু দাগ হয়ে আছে, আর এটাও লাগাইলাম, ভেঙে গেছিল, আর লাগাইছি, এটা ফিটিং করবো। পুরো গাড়িটা সিট খোলা আছে, আর এটা ফিটিং করা লাগবে। ওকে, ফাইনালি রেডি হয়ে গেছে আমার এই যে জায়গাটায় যে ভাঙাটা ছিল, এখন জাস্ট হালকা একটু দাগ হয়ে আছে। আর পুরোটা আসলে খুলছিলাম, পুরোটা আসলে আবার সেটিং করা হলো। আমার আসলে অনেক সময় লাগছে এটা সেটিং করতে, আর এটার সম্পর্কে আমার অভিজ্ঞতা একটু কম ছিল। পুরোটা খুলছি, আবার লাগাইছি, মোটামুটি যথেষ্ট অভিজ্ঞতা হয়েছে। ভালো লাগে অবশ্যই এটা লাইক কমেন্টস করে দেবেন, আর যেটা সাবস্ক্রাইব করেন নাই এটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।